আমি ডাক্তার সুজিত কুমার ভৌমিক আজকে কথা বলবো হুপিং কাশি নিয়ে। হুপিং কাশি নিয়ে আমরা মাঝে মধ্যে অত্যন্ত বিব্রতকর অবস্থায় পড়ি। তো হুপিং কাশি আসলে কেন হয়, আমাদের কি করণীয় এবং সমাধান, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। হুপিং কাশি সম্পর্কে প্রাথমিক ধারণা আমাদের হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, হুপিং কাশি বর্ডেটেলা পার্টুসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া থেকে হয়। মূলত বায়ুবাহিত রোগ। এই ব্যাকটেরিয়ার কারণে হুপিং কাশি হয়। হুপিং কাশি হইলে যে আক্রান্ত হয়ে গেল, সে যখন হাঁচি কাশি এগুলো দেয়, সেগুলো বাতাসে ছড়িয়ে পড়ে। সেই বাতাস চারিদিকে ছড়িয়ে পড়লে যারা আমরা এর আওতার মধ্যে পড়ি তারা কিন্তু হুপিং কাশিতে আক্রান্ত হয়ে যাওয়ার কথা। কারো কারো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে কখনো কারো ক্ষেত্রে হয় না। হুপিং কাশির লক্ষণসমূহ: হুপিং কাশি হইলে ঠান্ডা লাগে, হাসি হয়, মুখ লালচে হয়ে যায়, কাশি হয় এবং কাশির মাত্রাটা এত ঘন হইতে থাকে যে সেটা অসহনীয় পর্যায়ে চলে যায়। কখনো কাশতে কাশতে চোখ দিয়ে পানি আসে, কখনো বমির ভাব হয়, কখনো শ্বাসকষ্ট হয়। তো বাচ্চাদের ক্ষেত্রে এগুলো সাধারণত বেশি প্রভাব বিস্তার করে। কখনো খুব বেশি সিরিয়াস হইলে ফুসফুসের অ্যালভিওলাইগুলো আক্রান্ত হয় এবং ফুসফুস আক্রান্ত হলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দ্রুত হসপিটালাইজ করা দরকার হয়ে পড়ে। ঘরোয়া পদ্ধতিতে আমরা কিন্তু অনেকটাই প্রতিরোধ করতে সক্ষম হব। ঘরোয়া কি পদ্ধতি আমরা অবলম্বন করলে হুপিং কাশি সারানো সম্ভব? নাম্বার 1, প্রথমত আমাদের বোঝার চেষ্টা করতে হবে যে আসলে কারণ কি কারণে এটা হলো। যদি ব্যাকটেরিয়াজনিত কারণেই হয়, সেই ক্ষেত্রে আমাদের তাৎক্ষণিক চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি যে কোনো প্যাথি হতে পারে। দ্বিতীয়ত, আমাদের লং খাওয়ার অভ্যাস করতে হবে। লং যদি আমরা সঠিক উপায়ে খেতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা প্রাথমিক একটা প্রতিরোধ গড়ে তুলতে পারি। 2টি বা 3টি করে লং দিনে যদি আমরা 3-4 বার করে খাই তাহলে কিন্তু আস্তে আস্তে এই কাশি আরোগ্য হওয়া সম্ভব। 3 নম্বর, গরম পানি, আদা এবং গরম পানি। আদা গরম পানি যদি 1 কাপ করে আমরা দিনে 3 বার বা 4 বার খাই তাহলেও কিন্তু আস্তে আস্তে এটা প্রিভেন্ট হওয়া সম্ভব। 4 নম্বর, আদা, তুলসী পাতার রস এবং মধু, এই 3টি যদি 1 চামচ করে মিক্সড করে একটু হালকা গরম করে আমরা দিনে 3 বার বা 2 বার খাই তাহলেও কিন্তু এই কাশি আরোগ্য হওয়া সম্ভব। আমরা সাধারণত হোমিওপ্যাথিক চিকিৎসার কথা বলি। হোমিওপ্যাথিতে আমাদের কাশির চমৎকার চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথিক যে সমস্ত মেডিসিনগুলো হুপিং কাশিতে ব্যবহার করা হয়, সাধারণত ব্রায়োনিয়া 200, অ্যাকোনাইট, হিফার সালফার, মার্কসল, বেলেডোনা, ড্রসেরা, স্টিকটা, আর্সেনিক, রাস্টক্স, স্পঞ্জিয়া, ফেরামফস, ক্যালিমিউর ইত্যাদি। এই মেডিসিনগুলো উপযুক্ত শক্তি এবং মাত্রায় যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, খুব দ্রুত আমরা কিন্তু কাশি থেকে বের হয়ে আসতে পারবো, এই হুপিং কাশি থেকে বের হয়ে আসতে পারবো। এছাড়াও আর একটি মেডিসিন না বললে নয়, যেটা জাস্টিসিয়া আধাটোডা। এইটা মাদার টিংচার, 10 ফোঁটা মাত্রায় 1/2 কাপ কুসুম গরম পানির সাথে যদি আমরা 3 বার খাইতে পারি তাহলে খুব দ্রুত আমরা এই হুপিং কাশির জটিলতা থেকে বের হয়ে আসতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমরা যেন এই কথাগুলো মনে রাখি। পরবর্তীতে আবার নতুন কোনো প্রয়োজনীয় টপিকস নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। ধন্যবাদ।